সুন্দর না? শুভ সকাল বন্ধুরা, আজ আমরা সিলেটের দ্বিতীয় দিন জাফলং উদ্দেশ্যে যাচ্ছি। এই যাওয়ার রাস্তা অপরূপ সুন্দর, চা বাগান, সেজন্য ভিডিও করলাম আর কি ঘুরে যেতে। তো সঙ্গে থাকুন, এনজয় করুন আর আমাকে সাপোর্ট করুন। হ্যালো বন্ধুরা, আজ আমাদের সিলেটের দ্বিতীয় দিন এবং আজকে আমরা যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে, যা সিলেট শহর থেকে প্রায় 57 কিলোমিটার দূরে। আপনার এই জাফলংটা মূলত ভারত ও বাংলাদেশ সীমান্ত পরবর্তী এলাকা, আর সাথে আছে পাহাড়ি ঝর্ণা। আর তাছাড়াও আমি সিলেটে আরও 2টা ভিডিও অনেক আগেই আপলোড করেছি। তা আপনারা যদি দেখতে চান তো অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে আসতে পারেন। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সামনে আরও সিলেটে ভিডিও দিতে যাচ্ছি, তো সবাই দেখবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। চলুন কথা বাড়াবো না, জাফলং যাওয়া যাক। এই স্পটটা অনেক সুন্দর। তো আমরা ভাবছি আগে জাফলং যাবো, যেগুলো দূরের পথ গুজুর করবো, দূর হয়ে যাচ্ছে। তো বিকালবেলা আসার সময় এই স্পটটা দেখবো। সত্যি স্পটটা অনেক সুন্দর, এখান থেকে আপনার পাহাড়গুলো অনেক সামনে দেখা যাচ্ছে। চলুন তাহলে। হ্যালো বন্ধুরা, এখন আমি জাফলং 0 পয়েন্টে আছি, দেখতেই পাচ্ছেন। আজ আমাদের সিলেটের দ্বিতীয় দিন, তাই আজকে জাফলং আসলাম। সত্যি আমাদের দেশে এত সুন্দর জায়গা আছে আমি ভাবতেও পারিনি। সত্যি সবসময় খালি ইউটিউবে দেখে আসছি, আজ সরাসরি। আপনারা সিলেট শহর থেকে যারা জাফলংয়ের উদ্দেশ্যে আসবেন, সিএনজি নেন বা প্রাইভেট কার নেন, যাই নেন না কেন, মানে আগে থেকে দামাদামি করে নেবেন, নাহলে এরপরে সমস্যা হতে পারে। তারা একটু ঝামেলা করে, জিনিসটা আমার সত্যি ভালো লাগে না সিলেটের মধ্যে। আগে অনেকের মুখে শুনছিলাম যে জাফলং যেতে অনেক কষ্ট হয়, রাস্তাগুলো অনেক ভাঙাচুরা এলোমেলো, কিন্তু এখন দেখলাম না, রাস্তা সত্যি অনেক সুন্দর করে আছে রাস্তা, আর চাপের পরিবেশ অনেক ভালো। আর এখন যে জাফলং নিচে দিয়ে নামছে সিঁড়ি দিয়ে, সেটা আগে এভাবে করা ছিল না, কিন্তু এখন পর্যটকের কারণে এটা করা হয়েছে। সত্যি এখানে যারা আছেন এই দায়িত্বে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর রাস্তা করার জন্য। সত্যি অনেক কষ্ট হয়ে যেত, দেখতেই পাচ্ছেন। আর পাহাড় তো অনেক নিচু, অনেকক্ষণ নামতে হবে। এখন তো নামতেছি, আল্লাহ জানে আসার সময় কী অবস্থা হবে। চলুন তাহলে যাওয়া যাক, যত কষ্টই হোক, মানে দেখতেই অনেক ভালো লাগছে। এই দেখতে পাচ্ছেন আমার সোজাসুজি পাহাড় ওই পায়ে একটা শহর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ার ডাউকি শহর। সত্যি এখন মন যাচ্ছে যে এক লাফ দিয়ে ওরে চলে যাই। সত্যি অসাধারণ, যে হয়তো পারে ভিডিওতে আপনাকে বলতে পারছি না, যে নিজের চোখে আপনি বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর জাফলং। সত্যি অসাধারণ, অসাধারণ, যা বলার বাইরে। আচ্ছা, এই ডাউকি শহর নিয়ে বা এই উপরে স্থান নিয়ে আমি পরে দেখাবো, যেহেতু অনেক দুপুর টাইম হয়ে গেছে। চলো আমরা ঝর্ণায় গোসল করবো, নদী পার হবো, তারপর বাকিটা দেখাবো। তো চলুন তাহলে নিচের দিকে নামি, আর নামতে নামতে আপনাদের দেখাই জাফলংয়ের সৌন্দর্য।
আমরা এখন পিয়ার নদী পার হচ্ছি নৌকা দিয়ে। নৌকার ভাড়া নিয়েছি আপনার সারাদিনের জন্য, মানে যত আমরা ওই পার থাকি সমস্যা নাই, 800 টাকা। আর আপনার ইঞ্জিন চাইতে নেবে 500 থেকে 2000 টাকা। আর আপনার বর্ষাকালে একটু নৌকা নেওয়া লাগে, আর শুকনো খাওয়ার সময় আপনারা হেঁটে চলে যেতে পারবেন, অথবা পানি কম থাকলে হাঁটতে পারবেন। যেহেতু আমার সাথে আমার পরিবার ছিল, বাচ্চা ছিল, শুধু আমি রিক্সটা নেই, আমি নৌকা ভাড়া নিয়েছি। তো ইঞ্জিন চাইতে ছাড়া তাই 10 মিনিট লাগে, তো ইঞ্জিন চাইতে কোনো দরকারই হয় না, আর দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা নিয়েছি 800 টাকা নিয়ে। আপনারা যারাই উঠবেন অবশ্যই দামাদামি করে উঠবেন, তারপর সমস্যা হবে। সত্যি আজকে গরমের পরিমাণ অনেক বেশি, দেখা যাক কি অবস্থা হয়। এইসব পাহাড় দেখছেন, এইসব পাহাড় সব মেঘালয় পাহাড়। আমরা পাহাড় ঘেঁষে যাচ্ছি ঝর্ণার দিকে, মায়াবী ঝর্ণার দিকে যাচ্ছি আমরা পাহাড় ঘেঁষে। সত্যি রূপী অপরূপ, যা বলার বাইরে। চলুন তাহলে গা ভিজিয়ে নিই, বাকিটা পরে হবে। হ্যালো সোনিয়া, আপনি ফিলিংস বলেন ঝর্ণা এসে? অনেক ভালো, কিন্তু বিস্তা না পারলে ভালো লাগবে না। তাই আপনাকে জাফলং এর এই ঝর্ণার মজা নিতে হলে অবশ্যই আপনার জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে আসতে হবে, নাহলে পানি থাকে না। এখন আমরা যে সেপ্টেম্বর দিকে আসছি, তাই তো পানি অনেকটা শুকায় গেছে, আর 2-1 মাস আগে আরও বেশি পানি বাড়তো। যাই হোক, যা পাইছি ওটা কি মজা নেই, কী করার বলেন। চলুন তাহলে আগে মজা নেওয়া যাক। না এখন আমরা ঝর্ণার উপরে উঠছি। উঠে পড়েছি অনেক উপরে। আজে মোবাইল ল্যাবের সামনে আইস না এন্ডা বন্ধুরা, এখন আমরা জাফলং জিরো পয়েন্টের সামনে আছি।
এই যে জীবন দেখতে পাচ্ছেন ওই সাইড ইন্ডিয়া, সেই সাইডে মনে বেশি যাওয়া যাবে না, তো এখানে দেখতে হবে যত সম্ভব যে দেখাবো আর কি। তো সঙ্গেই থাকুন। আপনার সিলেটে যতগুলো পয়েন্ট আছে এই যদি সৌন্দর্য উপভোগ করতে চান তবে আপনার অবশ্যই বর্ষাকালে আসতে হবে এবং তার সময় হলো জুলাই থেকে সেপ্টেম্বর, না আপনি মজা পাবেন না। দেখতে পাচ্ছেন আমরা এ পর্যন্ত আসতে পারছি, এর থেকে বেশি যাওয়া সম্ভব না। ওই ছাড়া ইন্ডিয়ান বর্ডার আছে। আর এই সেই ব্রিজ, জাফলংয়ের 0 পয়েন্টের ব্রিজ দেখতে পাচ্ছেন। আমার মেয়ে পাহাড়ি এলাকায় এসে পুরো পাহাড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পাহাড়িদের ড্রেস, তাদের টুপি, তাদের ছাতি টিকটিক করে হেলে যাচ্ছে, সত্যি অসাধারণ। বন্ধুরা, এই দেশের আমার বাড়ি, আমার পিছনে যে বাড়িগুলা এসব ইন্ডিয়ার বাড়ি। তার বর্ডার এই সাইড বাংলাদেশ আর ওই সাইড হলো ইন্ডিয়া। মানে আমি একবার জাফলং একবারে 0 পয়েন্টের শেষ মাথায় আছি। ওই সাইড হলো ইন্ডিয়া, এই সাইড বাংলাদেশ। সত্যি যারা অস্থির সুন্দর, অস্থির, যা বলে বোঝানো যাবে না। তা আপনারা আসুন অবশ্যই জাফলং ঘুরতে, দেখে যান। ওই যে দেখা যাচ্ছে জাফলং যে নদীটা, নামটা ঠিক মনে নাই, এটা ওখানে অনেক গোসল করলাম, ভিডিও করলাম, সত্যি অনেক ভালো লাগছে। এখানে আপনার সিলেটে আপনার যানবাহন খরচটা অনেক বেশি, কিন্তু সত্যি জায়গাটা অনেক সুন্দর। তো আপনারা আসুন, ঘুরে যান, অনেক ভালো লাগবে। আজকে ভিডিও এই পর্যন্ত থাক, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও শেষ করেও ভিডিও শেষ করলাম না, কারণ আসার পথে একটা স্পট দেখছিলাম যে অনেক সুন্দর। আমরা ওই স্পটে এখন যাবো, যেহেতু সন্ধ্যার ট্রাক দিয়ে যাচ্ছি, সন্ধ্যা পরে বিশেষ সময় পাবো না। এই যে স্পটটা, এটা আপনার শহর থেকে জাফলং যাবেন তো যার পথে এই স্পটটা পড়বে। সত্যি স্পটটা সুন্দর, এখান থেকে পাহাড়গুলো সামনে দেখা যায়। তো আমরা স্পটে ঢুকবো, দেখতেই পাচ্ছেন আমি স্পটের ভিতরে ঢুকছি। এখানে সব পাহাড়গুলো অনেক খাড়া, সত্যি উঠতে অনেক খরান লাগে, কিন্তু উঠার পর ফিলিংসটা অনেক সুন্দর হয়, মানে অনেক ভালো লাগে। যে কি বলবো, মনে হচ্ছে কি হারিয়ে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে, সত্যি অসাধারণ। আমরা এখন সিলেটের একটা চা বাগানে আসছি। সত্যি জায়গাটা অনেক সুন্দর, বুঝতেছি না যে জায়গায় সেই জায়গায় সুন্দর লাগে অনেক। মানে জায়গাটাই এরকম
তো চারপাশ সত্যি অপরূপ সুন্দর। দেখতেই পাচ্ছেন বিড়িটা শেষ করো দোস্ত, গায়ে যেতে তো বিড়ি খাইতে পারবে না। চলো দোস্ত। যেমন তোমার কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে। আর কেমন সব অনুভূতি বলো, এখানে তুমি কি কি দেখছো, কেমন লাগতেছে? এখানে তো দোলনা মোলনা কিছুই নেই। পাহাড় কত সুন্দর পাহাড়, দেখো তো ভিড়েছো তো পিছনে কত সুন্দর পাহাড় পাহাড়। চলো যাই। কেন আর ভালো লাগে না? আমি ওতে যাইবো। ওই দিন যেন আসতে পারবা না, তুমি দেখো কত নিচে দেখছো, কত নিচা। চলো যাই। তুমি কিভাবে আসবা? এমন নাই শুনে। চলো যাই, চলো চলো যাও। হাইটাই যাও। যাও দেখি তুমি পারো, যাও। চলো সবাই এখানে। তুমি একা যাও, একা যাও, যাও না কেন? বন্ধুরা আমি এখন কোথায় আছি তা নিজেও বলতে পারতেছি না। কি বলবো, মানে পাহাড় আর পাহাড়, যেখানে তাকাচ্ছি খালি পাহাড় আর পাহাড়। দেখুন কি বলবো আর, কেমন আছে জায়গাটা? সুন্দর না? অসম, পুরো অসম। এখানে যাওয়ার পথও আছে একটা, কিন্তু আমাকে যাওয়া সম্ভব না। পরে আবার এই যে একটা আছে পথ, গেলে আর অনেক দূর ঘোরা যাওয়া যেত, কিন্তু শ্বাস পেতেছিলেন যাওয়ার জন্য। কারণ কত দূর যত যাবো যেতেই মন চাইবো। সত্যি অসাধারণ অসাধারণ, যা বলার বাইরে। দেখতেই পাচ্ছেন আর যাবো না, থাক। পরে পাহাড় তো উঠতে কষ্ট হয়ে যাবে অনেক। তো সবাই ভালো থাকবেন, আজকে এমন থাক, আল্লাহ হাফেজ।